হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবার একটা খাবারের প্রতিযোগিতা নিয়ে চলে আসলাম। আজকে আমরা খাবো ফুল চিকেন কারি, ইগ কারি অ্যান্ড রাইস। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকে যে জিতবে তার জন্য পুরস্কার থাকবে 1000 টাকা। লামিন আমি তো জিততাম। আমি জিততাম, এবারে দেয়া দেবো। আমি এই আজকে পুরস্কার হইলো 1000 টাকা। টাকাটা একটা সাইড করে রাখি। চলুন শুরু করা যাক। 3, 2, 1 স্টার্ট। বিসমিল্লাহ। লামেন দেখা যাবে, জিততাম ওটাকে আমি। দেখা যাবে। হুম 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 আমি কি মিষ্টি। হুম বন্ধুরা আমি জিততাম। আমি আমি জিততাম। আমি দেখা যাবো। বন্ধুরা আমি জিততাম। আমি জিততাম বন্ধুরা। হুম হুম দেখা যাবো। লাভ নাই, আজকে আমি জিততাম। আমি জিততাম। ঠিক আমি দেখা যাবো। হুম পাইছি। হ্যাঁ রমেশ আমি জিততাম রে। ভাই আমি জিততাম। ভাই আজকে দেখা যাবো। আমি জিততাম আজকে। বন্ধুরা আজকে জিতবো আমি। আজকে জিতবো আমি বন্ধুরা। দেখা যাবো। পাওয়ারফুল। আমি জিততাম। আমি হুম আমি জিততাম। জিতবো আমি আজকে বন্ধুরা। আজকে জিতবে কে? জিতবো আমি। দেখা যাবো। হুম আমি জিততাম। আমি জিতবো। দেখা যাবো। জিতবো আমি আজকে। হুম
আমি তো আমি বন্ধুরা আজকে জিতবো আমি মাইন্ড স্ট্রং আমি আমি জিতবো দাদা টাকা জিতবো গেছে আমি টাকা জিতবো আমি আমি জিতলাম আমি জিতলাম রোহিণী আছে লাভ নাই জিতবো আমি ভাই আমি তুমি বন্ধুরা জিতবো আমি জিতবো কে রুহুল আমিন দাদা হুম হুম বন্ধু আমি জিতবো আমি জিতবো দাদা তাহলে জিতো সব শেষ করতে হবো আমি জিতলাম আমি জিতবো আমি বন্ধুরা জিতবো আমি দাদা বন্ধু আমি জিতবো আমি আমি জিতবো বন্ধুরা জিতবো কে আমি যাবো শেষ সময় কে যেখানে স্যার চলো হ্যাঁ বন্ধুরা আমি হেরে যাচ্ছি আমার জিততে হবে জিতবো আমি বন্ধুরা আমি দামি আমি জিতবো জিতে গেলাম বন্ধুরা টাকা কই হ্যাঁ বন্ধু আমি হেরে গেলাম টাকা দেন ভাই বিরিয়ানি খাবি টাকা দেন ভাই টাকা দেন জিতছি ভাই জিতে গেছে ভাই আমার টাকা দেন ভাই, আমাকে দিবেন এই কথা হলো বন্ধুরা দেখছেন না জিতে গেল বন্ধুরা আমি হেরে গেলাম। বন্ধুরা জিতেছি আমি টাকা দেন বন্ধুরা আজকের বিজয় কিন্তু আমাদের রুহুল আমিন আমি হেরে গেলাম তো এই নিয়ে আজকে এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিও নিচ্ছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ